কোলাহল নাকি একাকিত্ব? যে নীরবতাকে বুঝতে পারে না সে তোমার শব্দকেও খুব একটা বুঝতে পারবে না। শীতের সকালে কুয়াশা ভরা সূর্যটা দেখতে কি যে ভালো লাগে সে কথা বলার নয়, শুধু অনুভব করার মতো একটি মুহূর্ত। শীতের সকালে পাখির কিচিমিচিতে আমি ফাল্গুনের গান গেয়ে নিজ দোষে হইতে আহত। আমি নতুন বছরে আরও সফল হতে চাই, আপনি কি চান? কুয়াশা ভরা সকালটাতে সূর্য মামা উঠেছে আবার নতুন কিছু টানে। নতুন বছরের আগমনে নতুন স্বপ্ন ও আশা, প্রেম এবং আনন্দ পূর্ণ নতুন বছর। আমি আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। শান্তি আর মিলে না। নতুন বছর নতুন স্বপ্ন, আমি আমার লক্ষ্যের মুখোমুখি হতে চাই। শুভ নববর্ষ। আমি আপনার সাথে নতুন অভিজ্ঞতা এবং সাহস চাই। আমি নতুন বছরে নতুন মৌলিক দক্ষতা শেখার চেষ্টা করতে চাই। শীতের দিনে শীতের সকালে খেজুরের রসের গন্ধে যেন জুড়িয়ে গেল প্রাণটা। হাজার কষ্টের মাঝে ভাবনা শুধু তুই, হাজার প্রেমের মাঝে উত্তর শুধু তুই, মন খারাপের মাঝে আনন্দ শুধু তুই, একরাশ অভিমানের ভিড়ে ভালোবাসা শুধু তুই। আমি নতুন বছরের অপেক্ষায় ছিলাম, নতুন সূচনা, নতুন সম্ভাবনা, নতুন অসীম ভালোবাসা। নতুন বছর, নতুন বছরে স্বাগতম। আমি আপনাদের সকলকে আপনার স্বপ্ন অনুসরণ করতে এবং সফলভাবে তাদের কাছে পৌঁছাতে সাহায্য করতে চাই। ডিলিট যত তাড়াতাড়ি হয়, ডাউনলোড তাড়াতাড়ি হয় না, সেটা অ্যাপ্লিকেশন হোক বা সম্পর্ক। নতুন বছরে আমি হতে চাই সুখ এবং সাফল্যে পূর্ণ। হঠাৎ একদিন শুনবা আমি আর নেই। যে মানুষ চোখের জলের দাম বোঝে না তার জন্য চোখের জল না ফেলাই ভালো। সবচেয়ে বড় দুঃখ হলো আমি যদি কখনো হারিয়ে যাই, কেউ আমাকে খুঁজবে না। আমি এই নতুন বছরে আপনাকে সমস্ত সুখ, সাফল্য এবং ভালোবাসা কামনা করি। আপনি সবাই স্বাগত এবং শুভকামনা। নতুন বছর, নতুন বছরে আমি একটি পরিষ্কার আরও প্রাণবন্ত জীবন বাড়াতে চাই। একাকিত্ব তো তাদের জন্য যারা শুধুমাত্র একজনের মায়ায় আবদ্ধ। নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে আমি আপনাদের সবাইকে একটি সফল এবং আনন্দময় বছর কামনা করছি। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। আমাদের সময় নতুন দশকের শুরু। আমি আপনাদের সকলের একটি সফল এবং আনন্দময় বছর কামনা করছি। একাকিত্ব সুন্দর যদি তুমি অনুভব করতে পারো। তুষার ছাড়া শীত নেই, রোদ ছাড়া বসন্ত নেই, সঙ্গী ছাড়া সুখ নেই। প্রবাদ। একাকিত্ব সবসময় মানুষকে পোড়ায় না, একাকিত্ব মানুষকে নতুনভাবে বাঁচতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়। এই শীতের সকালে উঠে আমি মনে মনে বলি, তোমার মুখটা দেখে যেন সারাদিন চলতে পারি। কখনো কখনো নিজেকে চেনার জন্য একা থাকাই প্রয়োজন। ঘন কুয়াশার চাদর জড়িয়ে যেন আসে শীতের মনোরম সকাল। শীতের সকালের সূর্য যেন উঠল জেগে, ধানের শিশিরে লেগে। তবে রইবে কি আজ আপন ভেবে সূর্যি মামা জেগে? সুন্দর একটা দিন, শুভ হোক তোমার শীতের দিন। আমি নতুন বছরে নতুন পরিপূর্ণতা এবং ভালোবাসা অনুভব করতে চাই। আপনি? রাতটা আগের মতো আসলেও ঘুমটা আগের মতো আসে না। নিশ্চয় আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়ার বান্দাদের হতাশ করেন না। শুভ নববর্ষ, নতুন শুরু, নতুন স্বপ্ন। শীত হলো আরাম, তৃপ্তি এবং অভ্যন্তরীণ শান্তি খোঁজার সময়। দেখলাম, শুনলাম, বুঝলাম, এবার বেলা শেষে চুপ থাকলাম। মনে রাখবে তুমি একাই যথেষ্ট, কারো কাছে তাকে প্রমাণ করার তো কিছুই নাই, তাই না? আমি একটি নতুন বছরে, একটি নতুন দেশে, একটি নতুন অধ্যায় শুরু করতে চাই। এই নতুন বছরে আমি আপনাকে আরও উৎসাহিত করি এবং প্রতিবার আপনার সাথে থাকি। আমাদের সমস্ত দুঃখ আমাদের একা থাকার অক্ষমতা থেকেই আসে। আমার ভালোবাসা, এই নতুন বছরে আমি আপনাকে আপনার জীবনে আরও হাসি, সুখ এবং অসীম ভালোবাসা কামনা করি। আমার ভালোবাসা নতুন বছর শুরু হওয়ার সাথে সাথেই আমি আপনার সাথে কতটা ভালোবাসবো এবং সময় ভাগ করতে চাই তা প্রকাশ করতে চাই। আমার ভালোবাসা ইদানিং আমি সবসময় আপনার সাথে
সুখী থাকার সুবিধা অনুভব করি। অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখুন, ভালো থাকতে পারবেন। আমার প্রিয়, এই নতুন বছরটি আমাদের প্রেমের গল্পের একটি অধ্যায়, যা আরও সুন্দর এবং হৃদয়গ্রান্থী। রাতের নিস্তবতা মানে কেউ ভালোবাসায় হাসছে আর কেউ নিঃশব্দে কাঁদছে। আমি চাই এই নতুন বছরটি আপনাকে আমাদের সম্পর্কে আরও বেশি ব্র্যাড করে তুলুক এবং আমাদের জীবনে আরও বেশি ব্র্যাড স্পেস করুক। সম্পর্কটা ইতি টেনেছে নীরবতা তাই অন্তহীন, ফিরে তাকানোটা নিষ্প্রয়োজন আর অপেক্ষাটা অর্থহীন। মধ্যরাতে একলা ছাদে বসে চোখ বন্ধ করে দূর আকাশে তাকিয়ে থাকলে আজও তোমাকে মনে পড়ে সেই তুমিতে চিরপ্রান্তন। শীতের সকালে মিষ্টি রোদের আলো যেন তোমাকে কিছু বলে যায়। আমার ভালোবাসা, আমি এই নতুন বছরে আমাদের জীবনে আপনার সাথে আমার ব্যাট এবং আরও ব্যাট তৈরি করার জন্য অপেক্ষা করতে পারি। অপরূপ এই নীরব ভোরে তুমি আছো অনেক দূরে, পাখির ডাকে মধুর সুরে মনটা যেন হয় ওরে। তুষারপাতের প্রতিশ্রুতি, শীতের আগমনের প্রত্যাশায়ন আমার হৃদয়কে পূর্ণ করে। আমাদের সম্পর্ক সেই নতুন এবং আরও ভালোবাসা, আরও আনন্দ এবং অসীম ভালোবাসার সাথে বেড়ে উঠুক। আমার প্রিয়, নতুন বছর আসলে আপনার ভালোবাসা জানানোর সময় এবং আমি এখানে আছি আপনার সাথে। আমার ভালোবাসা সব সময় বৃদ্ধি পায়। এই শহরে বোঝার মানুষের থেকে ভুল বোঝার মানুষ বেশি। আমার ভালোবাসা, এই নতুন বছরে আমি আপনাকে আপনাদের সম্পর্কে আরও ব্যাট এবং আমাদের জীবনও আরও ব্যাট স্থান কামনা করি। তার সাথে সম্পর্কের বিচ্ছেদ আমায় বড় সাহস দিয়েছে। এখন আর কাউকে হারানোর বেদনা আর নেই, আর কাউকে পাওয়ার ইচ্ছাও নেই। এই সময় শক্তিশালী হওয়া, একা হাঁটা শুরু করুন। আমার ভালোবাসা, এই নতুন বছরে আমি আপনাকে আপনার জীবনের আরও হাসি খুশি সুখ এবং অসীম ভালোবাসা কামনা করি। আমার ভালোবাসা, এই নতুন বছরে আমি প্রকাশ করতে চাই যে আমি আপনাকে কতটা বোঝাতে চাই এবং আপনাদের সম্পর্ক কতটা মজাদার এবং উপভোগ্য হতে পারে। এই জন্মে তো তোমার প্রেমিকা হয়েছিলাম, পরের জন্মে না হয়ে তোমার ব্যস্ততা হয়ে জন্মাবো। আমরা এই পৃথিবীতে সবাই একা এসেছি এবং একাই মৃত্যুবরণ করি, অতএব নিঃসঙ্গতা অবশ্যই আমাদের ভীষণ যাত্রার একটি অংশ। তুমি আমার সম্পর্কে কি ভাবছো আমি পরোয়া করি না, কারণ আমি তোমাকে নিয়ে এখন আর ভাবি না। আমি স্বীকার করছি যে আমি খুব বাজেভাবে মিস করছি তোমাকে ছাড়া। পৃথিবী খুব শান্ত। সত্য মিথ্যা অনেক দিন আগেকার কথা। সত্য আর মিথ্যা বাস করত এক নগরে। কেউ কাউকে চিনত না। একদিন হঠাৎ দেখা হলো দুজনের মধ্যে। আমার চোখের জল শুকিয়ে গেছে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা এখনো আগের মতোই নিষ্পাপ। তোমার ওই কবিতায় খাতায় আজ আর আমার নিয়ে কিছু লেখা হয় না। রাতে সূর্য যতটা মিস করে তার চেয়ে বেশি মিস করি তোমাকে। অপেক্ষা কি জিনিস তা আমাকে শেখাতে চাইছো? আমি তো এখনো তার একটা আওয়াজ শোনার আশায় আজ পর্যন্ত নিজের পুরনো নাম্বারটাও ভুলি নাই। প্রান্তনকে নিয়ে ঠিক ততটাই বলো যতটা তুমি নিজের সম্পর্কে শুনতে পারো, কারণ তুমিও কিন্তু তার প্রান্তন। অবশেষে তবে আমাদের দূরত্বের 5 মাস অতিক্রম হতে চলল, হঠাৎ তোমার সাথে দেখা। আমার ভালোবাসা, আমি নতুন বছরে আপনাকে আরও আবেগের সাথে ভালোবাসতে এবং আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত লালন করার প্রতিশ্রুতি দিতে চাই। তুমি আমার অতীত ছিলে, তবুও আমি তোমার সাথে আমার ভবিষ্যৎ দেখতে পাই। এই নতুন বছরে প্রার্থনা করুন আমাদের সম্পর্কে আরও আশীর্বাদ, শান্তি এবং সাফল্য পাঠাতে। কখনো যদি তোমার মনে হয় যে এবার তবে ফিরেই যাই, আর কিছু না ভেবে ফিরে এসো আমার তরে। আজও আমার এ মন তোমারই অপেক্ষা করে। আমার ভালোবাসা, নতুন বছরে আপনার সাথে আরও হাসি খুশি সুখ এবং অসীম ভালোবাসার সময় এসেছে। মনকে সর্বদা শক্তিশালী করে রাখা যায় না, মাঝে মাঝে নিভৃতে একাকী থাকারও প্রয়োজন নিজের কান্নাগুলির বহিঃপ্রকাশের জন্য।
আমার ভালোবাসা নতুন বছর আসলে আপনার ভালোবাসা জানানোর সময়, এবং আমি এখানে আছি আপনার সাথে। আমার ভালোবাসা সবসময় বৃদ্ধি পায়। তোমাকে ছেড়ে যাওয়াটা কঠিন ছিল, কিন্তু তোমাকে আমার স্মৃতিতে বাঁচিয়ে রাখা দিন দিন আরও কঠিন হয়ে যাচ্ছে। আমার ভালোবাসা এই নতুন বছরে আমি আপনাকে আরও ভালোবাসা কামনা করি, এবং প্রতিটি মুহূর্তের সাথে আমাদের সময় বিনিময় করি। কিছু প্রশ্ন জমা পড়ে থাকবে নীরবতা আর একাকিত্বের ঠিকানাবিহীন পোস্ট বক্সে। একাকিত্ব বুঝিয়ে দেয় তুমি তোমার কাছে কতটা অসহায় আর কার কাছে কতটা অবহেলিত। কারো সহানুভূতির প্রয়োজন নেই, খুব ভালো আছি নিজের একাকিত্বের সাথে। সেই জিনিসটি মানুষকে ষড়যন্ত্র করে, যেটি অবধারিতভাবে তাকে একাকিত্বে নিমজ্জিত করেছিল। সবথেকে কঠিনতম একাকিত্ব হলো নিজেকেও নিজের ভালো না লাগা। কায়িক পরিশ্রম যেমন মানুষকে করে তোলে শারীরিকভাবে ক্লান্ত, তেমনিভাবে দীর্ঘদিন একাকিত্বের মধ্যে জীবনযাপন করলে সে হয়ে পড়ে মানসিকভাবে ক্লান্ত। আমার শহর স্তব্ধ ভীষণ একাকিত্বের বসে, আকাশ পানে সুর বেঁধে যায় মেঘলা দিনের অভ্যাসে। একাকিত্বের মাঝে কোলাহলকে পুষে রাখি, শূন্যতার আকাশটাকে নীরবতার গল্প লিখি। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবথেকে সুখী মানুষের তালিকায় থাকবেন। একাকিত্ব ভয়ঙ্কর নয়, একবার একা থাকতে শিখে গেলে সেটাই সবচেয়ে সুন্দর। সবার জীবনেই একাকিত্ব আছে, শূন্যতা আছে, পূর্ণতা আছে, এইসব নিয়ে আমাদের দিনরাত্রি। শুধুমাত্র বন্ধুত্বের অভাবই একাকিত্ব এনে দেয় না, একাকিত্ব প্রকৃতপক্ষে লক্ষ্যের অভাব থেকে জন্ম নেয়। আমি অন্যকে বিরক্ত করার চেয়ে একাকিত্ব সময় কাটাতে অনেক ভালোবাসি। একা আমি একাই রব, এভাবেই একদিন চলে যাব। যখন আমি একাকিত্বের সাথে সংঘর্ষে ক্ষতবিক্ষত, তখন তুমি অন্য কারোর স্পর্শে মুগ্ধ ও পরিতৃপ্ত। একাকিত্ব জন্ম নেয় মানসিক শান্তি অবসাদের। প্রভু, তার পরিবর্তে আমাকে নিয়ে যাও এবং তাকে পৃথিবীতে রেখে দাও। কিছু কিছু মানুষ আছে যারা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, কিন্তু দিনের শেষে তাদেরকে একাকিত্বে ভুগতে হয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সময়ে একাকিত্বের যন্ত্রণা ভোগ করেছে। একাকিত্ব নিঃসঙ্গ জীবনের শ্রেষ্ঠ সঙ্গী, একটি ভালো প্রস্তুত। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। সবার মধ্যে টিকে থাকা সহজ, কিন্তু একা জুড়তে পারা খুবই কঠিন কাজ। কখনো কখনো একা থাকা ভালো, একা থাকলে কেউ দুঃখ দিতে পারবে না। ছন্দ হারিয়ে গেছে নিঃসঙ্গতা গহীনে, নিস্তব্ধ বিষাদ নিশি ডুবে আছে একাকিত্বের গভীরে। তুমি নেই, কিছু নেই, শূন্যতা আমার এক ভুবনে। একা থাকতে একাকিত্ব বলে না, সবার কাছে অবহেলিত হয়ে খেয়াল রাখার কাউকে না পাওয়াকে একাকিত্ব বলে। একজন ভালো শ্রোতা হতে হলে তোমাকে অবশ্যই নীরবতাকে বলতে শিখতে হবে। একাকিত্ব উপভোগ করতে শিখুন, দেখবেন জীবন সুন্দর। সেই একাকিত্বের মাঝেও ভালো লাগে, যেই একাকিত্বের মাঝে তুমি নামক ভাবনাটা আছে। মানুষের সবচেয়ে বড় অকৃত্রিম বন্ধু আর সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর নাম একাকিত্ব। একা থাকতে শিখে গেলে একাকিত্ব বা হতাশা কোনো ব্যাপার না। হয়তো সাময়িক কষ্ট পাবেন, কিন্তু আপনি ভালো থাকবেন। যে তার নিজের জীবন অন্যের থেকে বেশি ভালোবাসে, সে কখন একাকিত্বের ভয় পায় না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যিই অতুলনীয়। আমি হেরে গেছি মানুষের স্বার্থপরতার কাছে, তাই বেছে নিয়েছি একাকিত্বের পথ চলা। একাকিত্ব মানুষকে নতুন করে নিজেকে আবিষ্কার করতে সুযোগ করে দেয়। আজকের পৃথিবীতে মনে রাখার চেয়ে ভুলে যাওয়ার মানুষের সংখ্যা বেশি। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা।